नमस्कार बातकुला भौमिक गड फार्म থেকে আমি অচিন্ত ভৌমিক। আজ আপনাদের সামনে অনেক দিন পর আমার এই ছোট্ট ফার্মের এই ছোট্ট ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যাতে আমাদের ফার্মে সমস্যা হওয়ার আগে অর্থাৎ কোনো রোগ হওয়ার আগে তার ব্যবস্থা নেওয়ার, তাহলে কিন্তু সবথেকে ভালো হয় যদি আপনারা রোগ আসার আগে ফার্মে রোগ আসার আগেই তার ব্যবস্থা আপনারা নিতে পারেন। তা আমি কিছুদিন অসুস্থ থাকার কারণে আপনাদের সামনে ভিডিও তুলে ধরতে পারিনি। আর এই অসুস্থ হওয়ার কারণে আমার ছাগলগুলি খুবই কষ্ট পেয়েছে এই কয়দিনে। ওদের খাবার দাবার এবং ওদের পরিচর্যাটা ঠিক টাইম মতন হয়নি। তা আমি আজ মূলত আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পটাশিয়াম পারমাম্যাগনেট দিয়ে যে আমি স্প্রেটা করি প্রতিনিয়ত, আপনাদের এর আগেও দেখিয়েছি ভিডিওতে এবং যারা আমার সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখেন তাদেরকেও বলেছি যে পটাশিয়াম পারমাম্যাগনেট স্প্রে করে রাখবেন, তাহলে অনেকটাই আপনাদের ফার্ম জীবাণুমুক্ত থাকবে। তা আমি আজ আপনাদের সামনে তুলে ধরছি যে মূলত কতটা জলে কতটা পটাশিয়াম পারম্যাগনেট দিয়ে স্প্রে করে থাকি আমার ফার্মে, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। এবং এই ফার্ম পরিচালনা করতে করতে আমার যে অভিজ্ঞতা প্রতিনিয়ত আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি, আজ মূলত আলোচনা করব যে আমার ফার্মে আমি কিভাবে রোগমুক্ত রাখি এবং কতটুকু পটাশিয়াম পারম্যাগনেট দিয়ে স্প্রে করে থাকি এবং এই ছাগল ফার্মিং সহজ কি না এরও কিছু কথা আজ আপনাদের সামনে তুলে ধরবো। তা আপনারা ভালোভাবে ভিডিওটি দেখবেন। এই যে এখানে আমি নিয়ে নিচ্ছি পটাশিয়াম পারম্যাগনেট, এই দেখুন ঠিক এইটুকু পরিমাণ দানা আমি নিয়ে নেব। আমি এটা নিচ্ছি 4 থেকে 5 লিটার মতন জল হবে, তার জন্য কিন্তু আমি এইটুকু পটাশিয়াম পারম্যাগনেট নিয়ে নিয়েছি। আর আপনারা সবসময়ের জন্য যে পটাশিয়াম পারম্যাগনেট যে প্যাকেটটা ওটা সুন্দর করে মুড়িয়ে বেঁধে রাখবেন, তাহলে দানাগুলো খুব শুকনো থাকবে, তো ঝরঝরা থাকবে। তা নাহলে কিন্তু ভিজে গিয়ে একটার সঙ্গে আরেকটা লেগে যাবে, সেক্ষেত্রে নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে অনুরোধ করে বলবো যে আপনারা অবশ্যই পটাশিয়াম পারম্যাগনেটের প্যাকেটটা খুব সুন্দর করে ঠিক এইভাবে মুড়িয়ে বেঁধে রাখবেন, যত্ন করে রাখবেন, তাহলে অনেক দিন যাবে। পটাশিয়াম পারম্যাগনেট কিন্তু বেশি লাগে না, কিছুটা পরিমাণ দিয়ে অন্তত সপ্তাহে যদি 2 দিন পারেন খুব ভালো হয় স্প্রে করে দেবেন, তা নাহলে সপ্তাহে 1 দিন অবশ্যই করবেন। সেক্ষেত্রে রোগ আপনার ছাগলের আসার আগেই সে আপনার ফার্ম থেকে দূরে থাকবে, কারণ জীবাণুমুক্ত থাকবে আপনার ফার্মটি। তা আমি আজ আপনাদের সামনে কিছু কথা বলবো এই ছাগল পালন নিয়ে। তা এখানে দেখতে পাচ্ছেন আমি মোটামুটি 4-5 লিটার মতো জল আমি নিয়ে নেব। আমার ফার্মে মোটামুটি 3.5-4 লিটার মতন জল হলে আমার ফার্মে স্প্রে করা হয়ে যায়। আমার এই ছোট্ট স্প্রে মেশিনটি, আমার ছোট্ট ফার্ম যেহেতু, আমি এই ছোট্ট ফার্মের জন্য আমার এই ছোট্ট মেশিনটি নিয়ে এসেছি যাতে আমার স্প্রে করতে সুবিধা হয়। এর আগেও আমি অনেকবারই এই মেশিনটি দিয়ে করেছি, সেটা আপনাদের সামনে তুলে ধরা হয়নি, কারণ সব সময়ের জন্য সব কিছু তুলে ধরা হয় না ঠিক সময়ের অভাবে, বা ক্যামেরা করতে গেলেও একজনের লোক লাগে, যার জন্য হয়ে ওঠে না। আর আমার এখন বর্তমানে আমার বাড়িতে বেশিরভাগ সদস্য অসুস্থ, যে কারণে খুব সমস্যার সম্মুখীন হচ্ছি। আর এই সময়টায় বিশেষ করে ছাগল পালনের সবথেকে কষ্ট হয়, যেমন নিম্নচাপ ওয়েদার এখন, তার থেকে হচ্ছে যদি ঠিকমতো ছাগলকে পরিচর্যা না করা যায়। দেখুন আমি কিন্তু এই মুহূর্তে অসুস্থ, সে আমার ফ্যামিলির কিছু সদস্য অসুস্থ, যার কারণে কিন্তু এদের ঠিকমতো পরিচর্যা হয়নি। ছাগল পালন অনেকে বলে থাকেন যে খুব সহজ, কিন্তু এতটা সহজ নয়। আর এই যে পটাশিয়ামটা আপনাদেরকে আমি দেখাবো যে কালারটা কেমন হয়েছে, ঠিক এই ধরনের কালারটা করে নিতে বলি সবথেকে বেটার। এর থেকে বেশি গাঢ় করার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, হালকা যে আপনারা দেখতে পাচ্ছেন হালকা বেগুনি আছে এখানে, দেখুন ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, এই হালকা কালারটা নিলে যথেষ্ট। তো চলুন আমি আমার ফার্মেটে ভালো করে স্প্রে করে নেব। তার আগে আমি কিছু কথা বলবো। আমরা যে প্রতিনিয়ত যে ভিডিওগুলো ছেড়ে থাকি, অনেকে দেখে কিন্তু উৎসাহী হন যে আমি ছাগল পালন করবো বা কয়েকটা ছাগল কিনে ফার্ম স্টার্ট করব, অনেকের সঙ্গে পরামর্শ নেব, বা কোথাও থেকে ট্রেনিং নিয়ে আমি ফার্মটিকে পরিচালনা করব, আমি ফার্মের দিকে এগোবো এবং এর থেকে আমি একটা ইনকাম ধারা তৈরি করব। তা যতটা সহজ ভাবা যায় ঠিক ততটা সহজ নয়, কারণ হচ্ছে এটা জীবন নিয়ে খেলা যেহেতু, সেক্ষেত্রে খুবই কঠিন। ইউটিউবে যতটা সহজ মনে করা যায় দেখে যে খুবই ইজি ব্যাপার, এতটা সহজ নয়। কারণ এর প্রতিনিয়ত এদের যে আচরণ, এদের যে স্বভাব, এইগুলো কিন্তু খুবই এদের বাজে স্বভাব হয়ে থাকে। কারণ হচ্ছে আপনি যে একটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবার দেবেন, সেই খাবারটা ওরা নষ্ট করার জন্য ব্যস্ত থাকবে, পাড়া দিলে পরে আর সেই খাবারটা খাবে না, নষ্ট করবে। এগুলো আপনাকে ধৈর্য সহকারে মেনে নিতে হবে, ওদেরকে মারলে হবে না। তা আমি ফার্মে খুব সুন্দর করে সামনে থেকে শুরু করেছি স্প্রে করা। তা আমি সুন্দরভাবে আস্তে আস্তে করে এখানে স্প্রে করে দেবো।
আর আপনাদেরকে একটি কথা বলবো যে আপনারা শুধু ফার্মে নয়, ফার্মের আশেপাশের এরিয়াটাও আপনারা পটাশিয়াম দিয়ে স্প্রে করে নেবেন। আর সপ্তাহে 2 দিন করতে পারলে খুবই ভালো স্প্রে। আর যদি এর সঙ্গে আপনারা চুন ছিটিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ব্যাকটেরিয়াগুলো সহজেই মরে যায় এবং জীবাণু আসার কোনো সম্ভাবনা থাকে না ফার্মে। অনেক সুবিধা হয় চুন ছিটালে পরে, জীবাণুমুক্ত থাকে ফার্মটি। তা আপনারা চুনটাও সপ্তাহে 2 দিন ছিটাতে পারেন। আর 2 দিন না পারলে অন্তত 1 দিন ছিটাবেনই। তাই এদিকে আমার বাচ্চাগুলোকে খেতে দিয়েছি, আর যে খাবারের ট্রে আমি সুন্দর করে স্প্রে করে দিয়েছি। আর এই যেগুলো দেখছেন যে এদেরকে ঘেরা রাখা হয়েছে বাঁশের চটা করে দিয়ে, তাই এগুলো তো আপনারা স্প্রে করে দেবেন। কারণ যে ছোটো ছোটো যখন বাচ্চা থাকবে, সেই বাচ্চাগুলো এগুলো কামড়ায় বা চাটাচাটি করে, ভালোভাবে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন। সেক্ষেত্রে যদি আপনারা প্রতিটা জায়গায় যদি স্প্রে করে রাখেন, সেক্ষেত্রে ছাগলের যে লার্ভাগুলো গিয়ে তাদের পেটে নানান ধরনের সমস্যা দেখায়, সেগুলো দেখাবে না। আপনাকে ছাগলের সমস্যা হওয়ার আগে আপনাকে সেই ব্যবস্থা নিতে হবে যাতে ওই সমস্যাগুলো আপনার ছাগলের না আসে, অর্থাৎ আপনার ভুক্তভোগী যাতে না হন। ছাগল যারা পালন করছে তাদের যখন ছাগল অসুস্থ হয়ে যায়, একমাত্র তারাই জানে যে একটা ছাগল অসুস্থ হয়ে গেলে তাকে সুস্থ করতে গেলে কত পরিশ্রম করতে হয়, এবং সে ছাগলটি যদি মারা যায় তাতে কতটা কষ্ট হয়, আর লসের সম্মুখীন তো অবশ্যই হয়। তা আপনারা সবসময় চেষ্টা করবেন যাতে ফার্মে রোগ কখনো না ঢুকতে পারে। সেক্ষেত্রে বাইরের কোনো কেউ যদি আপনার ফার্মে ঢুকতে চায়, অবশ্যই তাকে চুনে ছিটিয়ে দিয়ে তার উপর পাড়া দিয়ে আসতে বলবেন। তা নাহলে পটাশিয়াম পারম্যানেট তার পায়ে যে জুতো স্প্রে করে দেবেন। সেক্ষেত্রে হবে কি যে বাইরে যে ব্যাকটেরিয়া বা জীবাণুগুলো আছে সেগুলো আপনার ফার্মে এসে আপনার যে ছাগলের বাচ্চাগুলি আছে বা বড় ছাগল আছে সেগুলোর উপরে রোগটি অ্যাটাক করতে পারবে না, বাইরের রোগ এসে অ্যাটাক করতে পারবে না। তা নাহলে কিন্তু আপনার ফার্মে নানান ধরনের সমস্যা আসতে পারে। তা আমি প্রতিটি জায়গায় স্প্রে করে দেবো। আপনি যদি পারেন আপনার যে পশুগুলি আছে ওদের গায়েও আপনারা স্প্রে করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। খাবার ট্রেতে দিলে কোনো সমস্যা নেই, গায়ে স্প্রে করলেও পটাশিয়াম পারবেন, কোনো সমস্যা নেই। আর এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, পিলারে ভালো করে স্প্রে করে দেবেন, কারণ অনেক সময় ছাগল কিন্তু পিলারগুলো চাটাচাটি করে, আর এই পিলারেই কিন্তু মাছিগুলো বসে জীবাণু এবং ব্যাকটেরিয়া ছড়িয়ে দিয়ে যায়। তা আপনারা সবসময় সতর্ক থাকবেন, সব জায়গায় স্প্রে করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ছাগলগুলো সুস্থ থাকবে। আর যে কথাটি বলছিলাম যে ছাগল পালন যতটা সহজ মনে হয়, আমরা ইউটিউবেতে দেখে সবাই উৎসাহিত হন যে আমি ছাগল পালন করব, তার বিষয় নিয়ে আমি যে আলোচনা করতে চাচ্ছি। আপনারা আগে চিন্তাধারা নেবেন যে আপনি এই ছাগলের অত্যাচার সহ্য করতে পারবেন কিনা, বা এই ছাগলের যে ধৈর্য রাখতে হয় ছাগল পালনে সেটা আপনি পারবেন কিনা, কঠিন পরিশ্রম করতে পারবেন কিনা, এইগুলো আপনারা অবশ্যই আগে চিন্তাধারা করে নিয়ে তারপরে এর পিছনে ইনভেস্ট করবেন। তা নাহলে কিন্তু আপনারা যে কোনো মুহূর্তে কিন্তু ছাগল পালন করতে এসে লসের সম্মুখীন হবেন এবং অনেক ছাগল মারাও যেতে পারে যদি আপনি ট্রিটমেন্ট না জানেন। আর শুরুতে অনেক ধরনের সমস্যা হয়, প্রত্যেকটা খামারির হয়েছে, আপনারও হবে, সেদিকে আপনাকে সতর্ক থাকতে হবে। ট্রিটমেন্ট বিষয়ে আপনাকে জানতে হবে, তা নাহলে কারো সহযোগিতা আপনাকে অবশ্যই নিতে হবে। সে ডাক্তারই হোক বা কোনো ফার্মারির হোক, কারো না কারো সাপোর্ট আপনাকে অবশ্যই নিতে হবে। সেদিকেও আপনি লক্ষ্য রাখবেন যাতে কোনো সমস্যা আসার আগে তার সঙ্গে যোগাযোগ করে আপনি তার সমাধানটি জানতে পারেন। সেরকম ফার্মার বা ডাক্তারের সঙ্গে সবসময় প্রতিনিয়ত যোগাযোগ রাখতে হবে আপনাকে, যদি ছাগল পালনের সঙ্গে আপনি যুক্ত হন। কারণ এই ছাগল পালন করতে গেলে নানান ধরনের সমস্যা আসবেই, আপনাকে নানান ধরনের সমস্যার ফেস করতে হবে, তাকে সমাধান করতে হবে। তবে আপনি আস্তে আস্তে ছাগল পালনে এগিয়ে যেতে পারবেন, বা এর থেকে কিছু টাকা আপনি ইনকাম করে আপনার জীবনধারা পরিবর্তন করতে পারবেন। তা নাহলে কিন্তু আপনি নানান ধরনের সমস্যার সম্মুখীন হবেন, কারণ এতটা সহজ নয়। যখন আপনি 10টা বা 15টা ছাগল যখন আপনার ফার্মে থাকবে, তখন কারোর না কারোর সমস্যা আসবে, সেটা আপনাকে সমাধান করতে হবে। সেই সমাধান করলে তবে কিন্তু ছাগল পালনে আপনি সফলতা নিয়ে আসতে পারবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে, একটি ছাগল যখন আপনি ক্রয় করবেন, সেই ছাগলটিকে সুস্থ করে তার থেকে সেই ছাগলটিকে গাভিন করে তার থেকে বাচ্চা পেয়ে সেই বাচ্চাকে বড় করে আবার সেটাকে একটা ভালো মূল্যে বিক্রি করে তবেই কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তাছাড়া কিন্তু ছাগল পালন আদার্স কোনো আর ইনকাম নেই। তা অনেকে অনেক কিছু বলে থাকেন, অনেকে অনেক কিছু বক্তব্য রাখেন। তা অনেকে আছে যে সত্যটা তুলে ধরে, অনেকে আছে যে শুধুই বলে যায় লাখ লাখ টাকা বা কোটি কোটি টাকা ইনকাম। সেরকম কিছু নেই। আপনি যেরকম পরিকল্পনা নেবেন, যেমন আপনার পরিকাঠামো হবে, যেমন আপনি পুঁজি ইনভেস্ট করবেন এর ভিতরে, ঠিক তার থেকে ঠিক সেই অনুপাতে আপনার ইনকাম হবে। কিন্তু আপনাকে এই ছাগল পালনটিকে ধৈর্য ধরে এগিয়ে নিয়ে যেতে হবে, তবেই কিন্তু আপনি পারবেন। আপনি কিন্তু 2-1 বছরের মধ্যে কোনো ইনকাম পারবেন না এর মধ্যে, কারণ
এই কথাগুলো আজ যে আপনাদের সামনে তুলে ধরছি একই কারণ, অনেকেই ফোনে যোগাযোগ করে জিজ্ঞাসা করছেন যে ছাগল পালনটি কেমন, বা এর থেকে কি জীবনে কি আস্তে আস্তে উন্নত করা যাবে কিনা, এই ধরনের প্রশ্ন অনেকেই রাখছেন। যে কারণে আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরে এইসব আলোচনা করছি। আর আপনারা অবশ্যই কিন্তু মাচার নিচে এরকম ঠিক স্প্রে করে দেবেন, তাহলে অনেকটাই জীবাণুমুক্ত এবং মশা মাছির উৎপাত কম দেখতে পাবেন যদি আপনারা সপ্তাহে 2-3 দিন স্প্রে করে থাকেন। তা আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো যে আগে আপনারা চিন্তা ভাবনা করবেন, তারপর আপনারা ছাগলের ফার্মে যুক্ত হবেন, তা নাহলে কিন্তু আপনারা লসের সম্মুখীন হবেন। কারণ এটা অনেক ধৈর্যের ব্যাপার। যখন বাচ্চা হবে তার পিছনে অনেক পরিশ্রম করতে হয়। বাচ্চা যখন দুধ খাওয়ানো দরকার, 1 থেকে 2 বাচ্চা হলে সমস্যায় কাউকে দুধ দেয়, কাউকে দেয় না। সেক্ষেত্রে অনেক ধরনের সমস্যা আসবেই আপনার ফার্মে, আপনাকে সেটা ধৈর্য ধরে সহ্য করতে হবে এবং এর সঙ্গে পরিশ্রম করতে হবে। যেমন ধরুন আজ আমি কিছুদিন অসুস্থ হওয়ার কারণে কিন্তু আমার ছাগলগুলি ঠিকমতো পরিচর্যা হচ্ছে না, এবং যে খাবার মাঠ থেকে ঘাস কেটে এনে যে ওদের সামনে দেবে সেরকম লোকও আমার ফ্যামিলিতে নেই, যে কারণে আমার খুবই সমস্যা। আর আমার ফ্যামিলির এখন বেশিরভাগ সদস্যই অসুস্থ, যে কারণে আমার নানান ধরনের সমস্যা ফেস করতে হচ্ছে। আমার ছাগলগুলো মানে খিদেয় কষ্ট পাচ্ছে, এক কথায় বলা যায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, এর থেকে আর বড় করব না। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমি একান্তভাবে কামনা করি। আপনারা সুস্থভাবে থাকবেন, আপনাদের পশুগুলোকে সুস্থ রাখবেন। নমস্কার।